আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এমএইচ মেকানিক চ্যানেলের পক্ষ থেকে আমি মমিন হুসাইন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি যে টাইমারের বিষয় নিয়ে। এই টাইমার, এটা হচ্ছে যে নন ফোস্ট ফ্রিজের টাইমার। ফ্রিজ দুই ধরনের হয়, একটা হচ্ছে যে ফোস্ট ফ্রিজ আর একটা নন ফোস্ট ফ্রিজ। তো নন ফোস্ট এগুলো তো অবশ্যই আপনারা জানবেন, তারপরে একবার বলতেছি। ফোস্ট ফ্রিজ হচ্ছে যে ফ্রিজের মধ্যে বডিতে এবং সামানে দুটোতেই বরফ জমবে, সেটা ফোস্ট ফ্রিজ। আর যেটা শুধু সামানের মধ্যে বরফ জমবে, বডিতে জমবে না, সেটা নন ফোস্ট ফ্রিজ। আর এটা নন ফোস্ট ফ্রিজের টাইমার, ঠিক আছে? তো এই টাইমারের ব্যাপারে কথা বলার আগে একটা রিকোয়েস্ট করি আপনাদের কাছে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে শেয়ার করেন, লাইক দিয়েন। তো আসেন আমরা এই টাইমারের বিষয় ডিসকাস করি। এখন এই টাইমারের মধ্যে 4টে ক্লিপ আছে, 1 2 3 4, ঠিক আছে? এই 4টে ক্লিপের মধ্যে 2টে হচ্ছে যে আমাদের মেন লাইন এবং নিউট্রাল। আর 2টো হচ্ছে যে, 2টের মধ্যে একটা হচ্ছে যে কম্প্রেসারের আর একটা হচ্ছে যে হিটারের, ঠিক আছে? তো এখন আপনি কীভাবে বুঝবেন কোনটা হিটারের কোনটা কম্প্রেসারের? তা আসেন আমরা চেক করি। সেটা চেক করার জন্য একটু সমস্যা, আচ্ছা অসুবিধা নেই, এভাবে দিই, কারণ এভাবে দিয়ে, হ্যাঁ। এখন সর্বপ্রথম আপনি আপনার মিটারের এটা কন্টিনিউর মধ্যে দিবেন, রেজিস্টারের মধ্যে দিবেন। রেজিস্টারের মধ্যে দেওয়ার পরে সবসময় আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, ফ্রিজের এই টাইমারের 1 এবং 3 এই দুইটা হচ্ছে যে মেন লাইন, ঠিক আছে? এই দুইটা মেন লাইন, এই দুইটার থেকে আপনি বাকি এই দুইটা বাইর করবেন যে কোনটা কম্প্রেসারের কোনটা হিটারের। তো এখন আপনি এই 3 নাম্বারের মধ্যে লাগানোর পরে যদি আপনি যেটাতে সাউন্ড করবে, একটাতে করবে একটাতে করবে না, ঠিক আছে? এটাতে করে, তার মানে এটা এখন কম্প্রেসারে আছে। দেখেন আগে আরেকটা জিনিস দেখাই, এইখানে এই টাইমারটা 8 ঘন্টা পর হিটারের মধ্যে কানেকশান দিবে, 8 ঘন্টা অথবা 10 ঘন্টা। এই যে আমি ঘুরেতেছি, দেখেন অনেক ছোট ছোট করে আওয়াজ করতেছে। তো একটু পরে দেখবেন যে একটা আওয়াজ করবে, এ দেখেন এখনও কম্প্রেসারে চলে গেছে। এই যে দেখেন এখন এখন যে আওয়াজটা করছে না, এটা এখন হিটারের মধ্যে যাবে, ঠিক আছে? এখন এই দেখেন এটা 2 নম্বরে, দেখেন 2 নম্বরে দেখাইতেছে, এখন আর 1 নম্বরে দেখাইতেছে না। তো এটা হিটারের লাইনটা থাকবে যে 20 মিনিট 25 মিনিট পর্যন্ত, তারপরে আরেকটা সাউন্ড হবে। দেখেন এটা সাউন্ড হয়েছে না, এখন এটা কম্প্রেসারের মধ্যে। দেখেন মূল কথা হচ্ছে যে আপনার 3 নাম্বারের থেকে 3 নাম্বারের এবং 3 নাম্বারের সাথে যে জিনিসটাই আপনার কন্টিনিউ দেখাবে, যে পিনটার সাথে বেশি টাইম বলতে আপনি এটা ঘুরেলে বুঝবেন যে এটাই বেশি টাইম, কেমন? তাহলে ওইটাই কম্প্রেসারের লাইন। আর যেটা হালকা একটা আওয়াজের পরে, এ দেখেন হালকা একটা আওয়াজের পরে এখন যেটা দেখাবে, হ্যাঁ এখন যেটা দেখাবে সেটা হচ্ছে যে হিটারের লাইন। এখন দেখেন আবার কম্প্রেসারে চলে গেছে, ঠিক আছে? হালকা একটু, এই হালকা সময়টার মধ্যেই 20 মিনিট 25 মিনিট যায়, কারণ এটা খুব আরামসে ঘোরে। এখানে একটা কয়েল আছে, হ্যাঁ, একটা মোটর আছে এটার ভিতরে, ওইটা খুব আরামসে ঘুরে তারপরে এখানে নিয়ে আসে। আর আপনি এভাবেও যদি না বুঝেন, তাহলে আপনি একটা ওয়্যারের কানেকশান নেবেন, দুইটা তার নেবেন, দুইটা তার নিয়ে একটা লাগাবেন যে আপনি 1 নম্বরে, আরেকটা লাগাবেন যে 3 নম্বরে, ঠিক আছে? আগেভাগেই বলি খুব সাবধানের সহিত কাজ করবেন, ঠিক আছে? এখন আপনি এটা লাগানোর পরে সুইচ দেন। সুইচ দেওয়ার পরে দেখেন এখানে এই মোটরটা ঘুরতেছে, দেখছেন ভিতরে মোটরটা ঘুরতেছে। তার চেয়ে অনেক স্লোলি ঘুরবে এটা, কারণ এটা পুরো 1 রাউন্ড ঘুরতে 8 ঘন্টা লাগে, ঠিক আছে? এখন দেখেন এটা কারেন্ট থাকবে 4 নাম্বারে, এটাতে তো কারেন্ট আছেই, কেমন? এটাতে তো কারেন্ট আছেই। তো আপনারা এখন দেখবেন যে কোনটাতে কারেন্ট আছে, তার মানে এটাতে কারেন্ট আছে, এটা বেশি সময় ধরে, হ্যাঁ, তাই এটা কম্প্রেসারের লাইন।
আর এটাতে এখন আর নাই। ঠিক আছে, এটাতে আছে। আসেন তাইলে এখন আমরা আরামসে আরামসে এটারে ঘুরাই, আরামসে আরামসে ঘুরাই, আরামসে আরামসে ঘুরানোর পরে দেখেন এখন হিটারের মধ্যে লাইন আসছে। দেখেন এখন আর এটাতে নাই, এটাতে আছে। দেখছেন কারেন্ট এখন এটাতে আছে, এটাতে নাই। কেমন? এটা হচ্ছে যে হিটারের লাইন, এটা কম্প্রেসারের লাইন। দেখেন এই এখন হিটারের মধ্যে লাইন গেছে। আমরা এখন হালকা একটু ঘুরেলেই এটাতে চলে আসবো কারেন্ট। দেখেন, এই দেখেন, দেখছেন এখন এটাতে আর থাকবে না, এটাতে থাকবে। দেখছেন কারেন্ট টেস্টারের লাইট জ্বলে কি না, আপনাদের নজরে আসে কি না দেখি না। দেখেন এখন এটা হচ্ছে যে কম্প্রেসারের লাইন আর এটা হচ্ছে যে হিটারের লাইন। তাইলে আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে, মনে করেন মিটারে যদি না বোঝেন তাইলে আপনারা কিভাবে বাইর করবেন যে কোনটা কম্প্রেসারের লাইন আর কোনটা হিটারের লাইন। ঠিক আছে, তো আশা করি আপনাদের বুঝতে কষ্ট হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করেন আমার চ্যানেলটারে, এবং ভিডিওটারে একটা লাইক দিয়েন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।